এটি একটি নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস। এটার নাম হচ্ছে অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার। তো এইটি দিয়ে আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবেন। ঘুমানোর সময় আপনি যদি এই ডিভাইসটি যদি আপনার নাকে দিয়ে ঘুমান, আপনার নাক ডাকা শব্দটা সাইলেন্ট হয়ে যাবে সেই দিনের জন্য, যেই দিন আপনি নাকে দিয়ে এটা ঘুমাবেন। এটা স্থায়ী কোনো সমাধান না। এটা ব্যবহার করলে কিন্তু আপনার নাক ডাকার রোগটাকে কিন্তু নির্মূল করবে না, রোগ ডাক্তাররা নির্মূল করবে, কিন্তু এই ডিভাইসটি শুধুমাত্র সেই দিনের জন্য সাইলেন্ট করার জন্য। এটা একটা সাইলেন্সার। তো এটা 2-in-1 অ্যান্টি স্নোরিং এয়ার পিউরিফায়ার। তো এটা ঘুমের ঘরে যাদের নাক ডাকার বদ অভ্যাস আছে তাদের জন্য এটি। তো এটি এভরি ওয়ান স্লিপ পারফেক্টলি লেখাই আছে, যে কেউ এটা ব্যবহার করতে পারবে, সুন্দর ঘুম দিতে পারবে। আমি যদি আপনাদেরকে ডিভাইসটি দেখাই, সুন্দর প্যাকেটে এই ডিভাইসটি। তো এটা প্লাস্টিক রাবারের ছোট্ট একটা জিনিস। তো এইটার মাধ্যমেই কিন্তু আপনার নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট হবে। এই যে দুইটা রাবার দেখতে পাচ্ছেন, এটা নাকের মধ্যে দুইটা ফুটোর মধ্যে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে আপনি ঘুমায় পড়বেন, ব্যাস, আর কোনো কিছু করার দরকার নাই। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ফিল্টার আছে, এই ফিল্টারের সাহায্যে আপনার বাতাসটা ভিতরে ঢুকবে এবং এই দিক দিয়ে সে পিউরিফাই করে বাতাসটাকে বের করে দিবে। তো এভাবে আপনার শ্বাস প্রশ্বাসে বাতাসের পরিমাণটা একটু বেশি পরিমাণে যাবে, এতে আপনার সেই শব্দটা সাইলেন্ট হয়ে যাবে নাক ডাকা, এবং ঘুমটাও ভালো হবে। তো খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশনে আমরা এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়েও এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।